হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো চার্জার ফ্যান, নষ্ট চার্জার ফ্যান কিভাবে ঠিক করবেন। তো বন্ধুরা, আমার এই ফ্যানটি মূলত এসি লাইনেই ফ্যানটি চলে, কিন্তু ডিসি লাইনই চলে না। কী কারণে চলে না আমি এই ভিডিওতে দেখিয়েছি। ভিডিওটি না টেনে যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা নিজেরাই ঘরে বসে এই কাজ করতে পারবেন। টাকা দিয়ে ফ্যান ঠিক করার দিন শেষ। আমার এই ভিডিও যদি দেখেন তাহলে আর দোকানে নিয়ে টাকা দিয়ে ফ্যান ঠিক করতে হবে না। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা এই যে দেখে নিচ্ছি, এই যে আমি ডিসিতে দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমার এই যে ডিসিতে দেওয়ার পরও ফ্যানটি চলতেছে না, সুইচ অন অফ করার পরও চলতেছে না। এখন আমি পিছনের ব্যাটারির অংশটি আগে খুলে নেব, যেহেতু আমার ব্যাটারি ভালো আছে কিনা আমার দেখার জন্য আমি ব্যাটারিটি খুলে নেব। ব্যাটারির দুইটা কানেক্টর আগে মেপে নেব। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্যাটারি দুটো কানেক্টরে আমরা ধরছি, এখানে 6 ভোল্ট দেখাচ্ছে। যেহেতু 6 ভোল্ট দেখাচ্ছে আমার ব্যাটারি ঠিক আছে। তো যেহেতু ব্যাটারি ঠিক আছে, আমার এখন সার্কিটটি দেখতে হবে। আমরা এখন ফ্যানের পিছনের অংশটি খুলে নেব, পিছনের কভারটি খুলে আমরা সার্কিটটি দেখব। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইখানে একটা নিচেরটা হচ্ছিল SMPS সার্কিট আর উপরেরটা হলো ডিসি সার্কিট। উপরেরটা হলো ডিসি সার্কিট হচ্ছিল আপনার এই কন্ট্রোল করার জন্য, ফ্যান লাইট কন্ট্রোল করার জন্য, আর নিচেরটা SMPS সার্কিট, এটা হলো এসি লাইন থেকে ডিসি ভোল্টেজ তৈরি করে দেওয়া আর কি। তো আমরা এই ডিসি সার্কিটটি খুলে নেব, কন্ট্রোল সার্কিটটি। এখন আমরা একটু মিটার দিয়ে মেপে দেখব যে আমার ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। তা আমরা কিভাবে মাপবো আমি দেখে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এইখানে যে আপনার ফ্যানের যে দুটো টার্মিনাল থাকে, জ্যাক থাকে, এই ফ্যানের টার্মিনালে আমি ফ্যানটি অন করে দিয়ে আমি এখানে ভোল্টেজ মাপতেছি। এখানে 6 ভোল্ট দেখাচ্ছে, তার মানে আমার ফ্যানের লাইনটি ঠিক আছে। আপনারা তো বুঝতেই পারছেন যে আমি ফ্যান চালিয়েও দেখাইছি। তা বন্ধুরা, এখানে ব্যাটারির দুটো টার্মিনাল আছে, প্লাস আর মাইনাস। আমি প্লাস আর মাইনাসটি দেখব যে কত ভোল্টেজ আছে। এখানে 6-7 ভোল্টেজ আছে, তার মানে আমার ব্যাটারি চার্জ হচ্ছে এবং কি এই ভোল্টেজও ঠিক আছে। আমি ব্যাটারিটা আলাদাভাবে মেপে দেখতেছি, 6 ভোল্ট আছে, তার মানে আমার এই সার্কিটটির সমস্যা। এই সার্কিটটি কি সমস্যা আমি এখন দেখব। তা বন্ধুরা, আমি এই যে এই ব্যাটারির কানেক্টর লাগিয়ে দিয়েছি, এখন সুইচ অন অফ করতেছি, কিন্তু আমার এইখানে কোনো কাজই করতেছে না। যেহেতু কাজ করতেছে না, আমার এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, এইখানে সুইচিং যে হয় ওই দুইটার তার কি সুইচিং ঠিক মতো হচ্ছে কিনা, যে এখানে ডায়োডের সঙ্গে সুইচের কানেকশন আছে, এই দুটো যদি শর্ট করে দেই তাহলে আমার ফ্যানটি চলবে, যদি এই সুইচের প্রবলেম হয়ে থাকে। তা আমরা এখন কি করব, এই পয়েন্টটি শর্ট করে দেব। এই শর্ট করে দিয়েছি, তার মানে আমার সুইচটি নষ্ট, আমার সুইচে কাজ করতেছে না। এসিতে কাজ করতেছে সুইচে, কিন্তু ডিসিতে কাজ করতেছে না। এই ক্ষেত্রে আমাকে কি করতে হবে, সুইচটি চেঞ্জ করতে হবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন সুইচ চেঞ্জও করতে হবে না আপনার, যেহেতু অরিজিনাল সুইচ, এই সুইচটি আপনার খুলে আবার একটু ঘষে সুন্দর করে লাগিয়ে দিলে আবার অনেক দিন চলে যাবে। আর নতুন সুইচ লাগাবেন, দেখা গেছে যে কয়দিন পর পর ডিস্টার্ব দেবে। তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খোলার সময় আগে প্রত্যেক টার্মিনালগুলো সোল্ডারিং করে নিতে হবে, তা না হলে কিন্তু খুলতে পারবেন না। সোল্ডারিং করার পর এরকম তুলির ব্রাশ দিয়ে আপনি পরিষ্কার করে দিবেন, কিংবা সাকার ব্যবহার করতে পারেন। আমার কাছে সাকার ছিল, আমি ব্যবহার করি নাই, যেহেতু আপনারা বলবেন যে আমাদের কাছে সাকার নাই, আমরা কিভাবে এটা খুলব। তো বন্ধুরা, আমি পরিষ্কার করে খুলে নিয়েছি। এখন আমি সুইচটি উঠাইলাম, এই সুইচটি উঠাই নিলাম। তো বন্ধুরা, এই যে সুইচটি আমি বের করে নিলাম। এখন এখানে 4 কোণা 4টে লক আছে, এই লকগুলো আপনারা এইভাবে খুলে নেবেন। লকগুলো একটু ফাঁকা করে নেবেন, ফাঁকা করে নিয়ে এরপরে এই অংশটা বের করে নেবেন। এই যে আমি বের করে নিলাম এই অংশটা।
এরপর এখানে 4টে টার্মিনাল থাকে, এই টার্মিনালটি খুলে নিতে হবে। শিরিষ কাগজ ব্যবহার করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু কার্বন জমে গেছে, এই সুইচের যে পাতটি আছে এই পাতে কার্বন জমে গেছে, এর জন্য আপনার সুইচিং হচ্ছে না। আর সুইচিং না হলে তো আপনার ফ্যানটি চলবে না। আমার এক সাইডেই সুইচিং হচ্ছে না, আর এক সাইডেই সুইচিং হচ্ছে, তার মানে এসি লাইনে সুইচিং হচ্ছে, ডিসি লাইনে সুইচিং হচ্ছে না। এই জন্য ডিসি লাইন থেকে আমার পাওয়ার যাচ্ছে না এবং কি ফ্যানটি চলতেছে না। তাহলে আপনারা বুঝতে পারছেন। এখন আমি যেভাবে খুলবেন সেম ওইভাবে সুন্দর করে গ্রুপে গ্রুপে বসিয়ে লাগিয়ে দিবেন। এরপর প্লাস দিয়ে একটু এই লকগুলো আপনি বসিয়ে দিবেন ভালোভাবে। তো বন্ধুরা এখন বসানো শেষ, আমি এখন সুইচটি বসিয়ে দেব। বসিয়ে ভালো করে সোল্ডারিং করে দেবেন, প্রত্যেকটি টার্মিনালগুলো সোল্ডারিং করে দেবেন। তো আমি যে এখানে ভালো করে সোল্ডারিং করে দিচ্ছি। এখন সোল্ডারিং শেষ হলে আপনি একটু থিনার ব্যবহার করবেন ব্রাশের সঙ্গে। থিনার ব্যবহার করে ডলা একটু পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন যে সার্কিটটি নোংরা দেখা যাবে না। আমি কিন্তু থিনার ব্যবহার করছি, সার্কিটটি কিন্তু আমার অতটা নোংরা দেখা যাচ্ছে না। তা বন্ধুরা আমি এখন একটু টেস্ট করে নেব ব্যাটারিটি লাগিয়ে। আমি এখন সুইচটি কাজ করতেছে কিনা একটু টেস্ট করে তারপর ফিটিং করব। তা বন্ধুরা এখন কিন্তু আমার ডিসিতে ফ্যানটি চলতেছে, ব্যাটারির লাইনই চলতেছে। তাহলে আমার মূলত সুইচটি নষ্ট ছিল। আপনারা তাহলে বুঝতে পারছেন। তা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ধরনের নতুন নতুন ট্রিক্স পেতে বেল বাটনে ক্লিক করবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তা বন্ধুরা আপনাদের যদি বোঝার কোনো ভুল থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি চেষ্টা করব আরও ভালোভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার জন্য। আর বন্ধুরা আপনারা যদি আমার ভিডিওতে লাইক শেয়ার কমেন্টস করেন তাহলে কিন্তু আমার উৎসাহটা আরও বাড়বে। আর উৎসাহ বাড়লে কিন্তু আমি আরও নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের মাঝে তুলে ধরব। তখন কিন্তু আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা যেহেতু আমার কাজ শেষ, এখন আমি এই সেটিং করা হয়ে গেছে, এখন আমি চালিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমার লাইটের সুইচ ঠিক আছে, আমি এখন এই যে ডিসিতে ফ্যানটি চালিয়ে দেখাচ্ছি। ডিসিটি এখন চলতেছে, হাই লো আমার দুইটাই কাজ করতেছে ঠিক মতো। তা এখন আমি এই ডাইরেক্ট এসি লাইনে চালাবো। তা আমার এই যে এইখানে কিন্তু ডিসি লাইন আছে, আমি যখনই এসি লাইন দেবো আমার ডিসি লাইনটি বন্ধ হয়ে যাবে। এই যে আমি এসি লাইন দিয়েছি, বন্ধ হয়ে গেছে, কিন্তু ফ্যানটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন এসি লাইন খোলার সাথে সাথে ফ্যানটি আবার অন হয়ে যাবে। এই যে আমি এসি লাইনটি খুলে দিলাম, ফ্যানটি অন হয়ে গেল। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।